হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফাতিমা টয় টিভি থেকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। তো আমি আজকে যে লোকেশনে এসেছি এখানে বেশ কিছু টয়েস খুঁজবো এবং তোমাদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দেব। তো চলো বন্ধুরা আমরা ওদিকটাতে যাই। ওয়াও গাইস, দেখো এখানে একটা বাস্কেট পড়ে আছে, তার মানে আমরা এখানেই অনেকগুলা টয়েস পেয়ে যাব। তো বন্ধুরা ফার্স্টলি আমরা এই বাস্কেটকে কালেক্ট করছি। এখন এখান থেকে আমরা টয় ভেহিকেলগুলো খুঁজবো এবং এই কালেক্টিং বাক্সে সংগ্রহ করব। তো বন্ধুরা চলো আমরা এদিকটা থেকে শুরু করি। ওয়াও গাইস, দেখো বলতে বলতে আমরা চমৎকার একটা বেবি সাইকেল পেয়ে গেছি। হু গ্রিন অ্যান্ড ব্লু কালার কম্বিনেশনের সুন্দর একটা বেবি সাইকেল পেয়ে গেছি আমরা। হু গাইস দেখো কি চমৎকার লাগছে। তো এটাকে আমরা কালেক্ট করে নিচ্ছি, দেন সামনের দিকে এগিয়ে যাই। ওয়াও গাইস দেখো এখানে বলতে বলতে আরও একটি ভেহিকেল আমরা পেয়ে গেছি। হু গাইস দেখো এখানে একটা মাইক্রোবাস পেয়ে গেছি, পিঙ্ক অ্যান্ড ব্লু কালার কম্বিনেশনের চমৎকার একটা স্মল মাইক্রোবাস। তো এটাকেও আমরা কালেক্ট করে নিচ্ছি, দেন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের জন্য আর কি কি ওয়েট করছে দেখি। ওয়াও গাইস দেখো বলতে বলতে আরও একটা ভেহিকেল আমরা পেয়ে গেছি, এটা একটা মোটর বাইক। হু গাইস দেখো রেড ব্ল্যাক অ্যান্ড ইয়েলো কালার কম্বিনেশন। হু দেখো কি চমৎকার লাগছে এই ভেহিকেলটিকে। তো এটাকেও আমরা কালেক্ট করে নিচ্ছি। চলো বন্ধুরা আমরা সামনে এগিয়ে যাই, আমাদের জন্য কি ওয়েট করছে সেটা খুঁজতে থাকি। ওয়াও গাইস দেখো এখানে বলতে বলতে আরও একটা ভেহিকেল আমরা পেয়ে গেছি, এটা হচ্ছে একটা এক্সকেভেটর বন্ধুরা। তো দেখো ইয়েলো কালারের সুন্দর একটা এক্সকেভেটর আমরা পেয়ে গেছি। হু গাইস দেখো কি চমৎকার একটা এক্সকেভেটর। তো এটাকেও আমরা কালেক্ট করে নিচ্ছি, দেন আমরা সামনে এগিয়ে যাই, আমাদের জন্য দেখি আর কি ওয়েট করছে। ওয়াও গাইস দেখো এটা একটা টমড্রাম, বলতে বলতে একটা কিউট টমড্রাম আমরা পেয়ে গেছি, গ্রিন অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশন। হু তো এটাকেও কালেক্ট করে নিচ্ছি। তো ওয়াও গাইস দেখো এখানে আরও একটা এক্সকেভেটর পেয়ে গেছি অরেঞ্জ কালার। হু দারুন বন্ধুরা, দেখো কি চমৎকার লাগছে। তো এটা একটা পাওয়ারফুল টয় ভেহিকেল। তো এটাকেও আমরা কালেক্ট করে নিচ্ছি, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আমাদের জন্য আর কি কি আছে আমরা সেটা দেখব। ওয়াও গাইস দেখো এখানে একটা স্পট মোটর বাইক পেয়ে গেছি রেড কালারের। তো বন্ধুরা দেখো এই স্পোর্ট মোটর বাইকটি দেখতে কত চমৎকার, হাই স্পিড R17 একটা গাড়ি। ওয়াও নাইস বন্ধুরা, দেখো কি চমৎকার। তো এটাকেও আমরা কালেক্ট করে নিচ্ছি, দেন আমরা সামনে দেখব আর কি আছে। ওয়াও গাইস দেখো সবুজ ঘাসের উপর আরও সুন্দর একটা রেড কালারের ডাম্প ট্রাক পেয়ে গেছি বন্ধুরা। দেখো এটা কনস্ট্রাকশনের কাজে খুব বেশি ব্যবহার করা হয়, এটা একটা পাওয়ারফুল টয় 6 হুইলারের একটা টয় ভেহিকেল। তো এটাকেও আমরা কালেক্ট করে নিচ্ছি, দেন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর কি কি আছে আমরা দেখি। ওয়াও গাইস দেখো একটা ডাবল ডেকার বাস পেয়ে গেছি। ওয়াও কি দারুণ। তো বন্ধুরা দেখো গ্রিন কালারের একটা ডাবল ডেকার বাস পেয়ে গেছি। তো এটা আমরা কালেক্ট করে নিচ্ছি, দেন আমরা সামনে দেখব আর কি আছে। ওয়াও গাইস দেখো, ইয়েস গাইস দেখো একটা রেসিং কার আমরা পেয়ে গেছি। তো বন্ধুরা ইয়েলো কালারের এই রেসিং কারটি দেখতে অসম্ভব সুন্দর লাগছে, দেখো এর উইলগুলা দেখতে কত চমৎকার, হোয়াইট অ্যান্ড ব্লু কালার কম্বিনেশনের এই উইলগুলা দেখতে অসম্ভব সুন্দর। তো এটাকেও আমরা কালেক্ট করছি, নেক্সট কি আছে সেটা দেখি। ওয়াও গাইস নেক্সট একটা ওয়াইল্ড ট্রাক আছে, ইয়েলো অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশন 6 হুইলারের একটা স্মল অয়েল ট্রাক। অসম্ভব সুন্দর, অনেক চমৎকার এই টয়টি।
এই টয় ভেহিকেলটি। তো আমরা দেখি সামনে গিয়ে দেখি আর কি কি আছে আমাদের জন্য। ওয়াও গাইস, দেখো এখানে আরও চমৎকার একটা টয় ভেহিকেল আমরা পেয়ে গেছি। এটা একটা মিউজিক রেসিং কার, অরেঞ্জ অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশন। হু দারুণ বন্ধুরা, দেখো যারা অরেঞ্জ অ্যান্ড ব্ল্যাক কালার পছন্দ করো তাদের জন্য এটা খুবই চমৎকার একটা টয় ভেহিকেল। তো এটাকেও আমরা কালেক্ট করে নিচ্ছি। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ছিল আমাদের টোটাল আজকের কালেকশন। তো ভিডিওটি আমার এখানেই শেষ করতে হচ্ছে। পরবর্তী ভিডিও দেখার জন্য ওয়েলকাম করছি। আল্লাহ হাফেজ।